হ্যালো ফ্রেন্ডস, আমি রাজু। আপনারা দেখছেন টেকনিক্স গ্রুপ। ফ্রেন্ডস, আজ আমরা একটি 550 মোটর দিয়ে ড্রিল মেশিন বানিয়ে নেব। তো আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ফ্রেন্ডস, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের প্রথমে একটি 4 ইঞ্চি পাইপ নিয়ে নিতে হবে। 1 ইঞ্চি 5 ফুট চওড়া 550 একটি মোটর নিয়ে নেব। মোটরটি টাইট ফিটিং চাই আমাদের ফ্রেন্ডস, সেই হিসাবে আমাদের পিভিসি পাইপটি নিয়ে নিতে হবে এবং এরপর আমরা এর মাপে একটি হোলস করে নেব সেম মাপে। তো ফ্রেন্ডস, তার জন্য আমি একটি পেপার বসিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, এরপর আমরা হোলসটি করে নেব। তো ফ্রেন্ডস, আমরা হোলস করে নিয়েছি এভাবে দু সাইডে। এরপর আমরা দুটি ক্লোজ করার জন্য সিট কাটিং করে নেব। তো আমরা কাটিং করে নিচ্ছি। এরকম একটি সিট নিতে হবে আমাদের এবং এটিতে আমাদের কাটিং করে নিতে হবে মার্ক করে। তো ফ্রেন্ডস, আমরা মার্ক করে কাটিং করে নিচ্ছি। এরপর আমরা সিরিজ পেপারে ভালোভাবে ঘষে নেব এইভাবে। তো ফ্রেন্ডস, আমরা দুটি কাটিং করে নিচ্ছি, একটি সামনের দিকে একটি পিছনের দিকে। এরপর আমরা এগুলি মিডলে হোলস করে নেব এখানে এবং এটিতেও আমরা পিছনে একটি হোলস করে নেব। এটিতে আমরা চার্জিং সকেট লাগাবো এবং এটিতে আমাদের ড্রিলের মুখটি বের করার জন্য লাগাবো। তো ফ্রেন্ডস, এখানে আমাদের একটি সুইচের জন্য হোলস করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমরা এগুলি করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমরা হোলসগুলি করে নিয়েছি। এটি আমাদের সুইচের জন্য এবং এটি আমাদের চার্জিং পয়েন্টের জন্য এবং এটি আমাদের ড্রিলের এভাবে লাগিয়ে নেব। তো ফ্রেন্ডস, আমরা সবগুলি লাগিয়ে নিচ্ছি। তার আগে আমাদের তার জয়েন করে নিতে হবে। ব্ল্যাক তারটি মাইনাসের জন্য জয়েন করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমরা সোল্ডারিং করে নিচ্ছি। লাল তারটি প্লাসের জন্য সোল্ডারিং করে নিতে হবে। এভাবে আমরা লাগিয়ে দেব। ফ্রেন্ডস, আমরা বসিয়ে নিচ্ছি। এরপর আমরা এটি গ্লু দিয়ে সিল করে নেব। তো আমরা করে নিচ্ছি সুপার গ্লু দিয়ে। আমরা সুপার গ্লু দিয়ে এইভাবে সিল করে নিয়েছি। এরপর আমরা এখানে পয়েন্টগুলি করে নেব, সুইচের পয়েন্টটি। তো ফ্রেন্ডস, আমরা করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা এটি কালার করে নেব এবং এরকমভাবে একটি পেপার কাটিং করে নিয়েছি ফ্রেন্ডস আমাদের ডিজাইন করার জন্য। তো ফ্রেন্ডস, আমরা করে নিচ্ছি কালারটি। তো ফ্রেন্ডস, আমরা কালার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমরা লাগিয়ে নেব মোটরটি।
তারটি। তো ফ্রেন্ডস আমরা লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা স্ক্রুগুলি লাগিয়ে নেব এভাবে। স্ক্রুগুলি আমরা লাগিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন। এরপর আমরা সুইচটি লাগিয়ে নেব ভালোভাবে। ফ্রেন্ডস লাগিয়ে নিয়েছি আমরা সুইচটি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। এরপর আমরা পয়েন্টটি করে নেব। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমরা সোল্ডারিংটি করে নিচ্ছি মাইনাস এবং প্লাসটিতে। এরপর আমরা এটি সুপার গ্লু দিয়ে ভালোভাবে বসিয়ে নেব। তো ফ্রেন্ডস আমরা বসিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস আমরা সুপার গ্লু দিয়ে এটি লাগিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস এরপর আমরা চেকিং করে নেব এটি। চেকিং করার জন্য আমাদের 12 ভোল্টের একটি চার্জারের পয়েন্ট হবে। আমাদের চার্জারের পয়েন্টটি আমরা করে নিয়েছি। এরপর আমাদের এভাবে লাগিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন। তো ফ্রেন্ডস এরপর আমরা ড্রিলের মুখগুলি লাগিয়ে চেক করে নেব। ফ্রেন্ডস আমরা এটির ক্ষমতাটি দেখে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ইজি আমাদের হোলস করে নিচ্ছে। এটি আমাদের হোলস করে দেখে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন ক্ষমতাটি। এরপর আমরা কাটিং করে দেখে নেব কিছু। এই আনবক্সিং ভিডিও না দেখে থাকলে ভিডিওটি আমাদের চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস আমরা কাটিং করে দেখে নেব। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন কাঠটি আমাদের কাটা হয়েছে। আরেকবার চেক করে দেখে নেব।
ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন ফ্রেন্ডস।